একজন কৃষকের একটি মুরগি, একটি শেয়াল এবং একটি ভুট্টার ব্যাগ আছে। কৃষকের এই তিনটি জিনিসই দরকার এবং তাদের নিরাপদে একটি নদী পার করাতে হবে। তবে নৌকাটি ছোট হওয়ায় কৃষক একবারে একটি জিনিসই পার করাতে পারবে। এখন সমস্যাটি হলো, কৃষক যদি মুরগিকে ভুট্টার ব্যাগের সঙ্গে একা রেখে যায় তাহলে মুরগি ভুট্টা খেয়ে নেবে। একইভাবে কৃষক যদি শেয়ালকে মুরগির সঙ্গে একা ছেড়ে যায় তাহলে শেয়াল মুরগিকে খেয়ে ফেলবে। তাহলে কৃষক কিভাবে নিরাপদে এই তিনটি বস্তুকে নদী পার করাতে পারবে? আপনার কাছে 10 সেকেন্ড সময় আছে ধাঁধাটির সমাধানের জন্য। সময় শুরু হলো এখন। তাড়াতাড়ি কমেন্টে জানান কৃষক কিভাবে নদী পার করাবে।